বিধ্বংসী ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় মৃতের সংখ্যা ৩৬,০০০ ছাড়িয়েছে। তুরস্কে মারা গেছে ৩১,৬৪৩ জন, সিরিয়ায় ৩৫,০০০। জাতিসংঘের সতর্কতা, মৃতের সংখ্যা দ্বিগুণ হতে পারে। এদিকে তুরস্কে সরকার বিরোধী ক্ষোভ বাড়ছে, আর সিরিয়ায় সহায়তা পৌঁছাতে না পারায় ব্যর্থতা স্বীকার করেছে জাতিসংঘ। রোববার তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহরে একটি গণকবরে ৫,০০০-এর বেশি মানুষকে দাফন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, দাফনের জন্য আনা মরদেহের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। বেঁচে যাওয়ারা বলছেন, তাৎক্ষণিক সহায়তা পেলে তাদের স্বজনদেরও রক্ষা করা যেত। এদিকে স্থানীয়রা বলছেন, নিরাপত্তা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ধসে পড়া ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের লুটপাট চলছে। ভয়ে মালামাল সরিয়ে নিচ্ছেন ব্যবসায়ীরা। তুরস্ক ও সিরিয়ার ভয়াবহতা শেষ হতে না হতেই এবার ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য সিকিম ও আফগানিস্তানের ফায়জাবাদ এলাকা। রিক্টার স্কেলে এসব ভূমিকম্পের মাত্রা যদিও ছিল ৪.৩, তবে একের পর এক এলাকায় ভূমিকম্পে নতুন করে তৈরি হয়েছে আতঙ্ক। সোমবার স্থানীয় সময় ভোর ৪টা ১৫ ভূমিকম্প অনুভূত হয় সিকিমে। যদিও এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর জানা যায়নি, তবে বেশ কয়েকটি ভবনে ফাটল ধরেছে। সিকিমে ভূমিকম্পের উৎস ছিল মাটি থেকে ১০ কিলোমিটার গভীরে। ইউকসাম শহরের ৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে মাটির গভীরে ভূকম্পন হয়, তার জেরে কেঁপে ওঠে বিস্তীর্ণ এলাকা। আর আফগানিস্তানের ফায়জাবাদের ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে ৪.৩। এ সময় ফায়জাবাদ ছাড়াও দেশটির দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প কবে হবে তা আগে থেকেই জানা সম্ভব নয়, কিন্তু তুরস্ক ও সিরিয়ার সীমান্তে সংঘটিত ভূমিকম্পের ৩ দিন আগেই এই বিষয়ে সতর্ক করেছিলেন এক ডাচ বিজ্ঞানী। গত ৩ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে শেয়ার করা এক পোস্টে তিনি এই বিষয়ে সতর্ক করেছিলেন। তুরস্ক ও সিরিয়াতে শক্তিশালী ভূমিকম্পের আগ মুহূর্তে অস্বাভাবিক আচরণ করতে দেখা যায় সেখানকার পাখিদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই ভিডিও। তবে তারও আগে বড় এক প্রাকৃতিক দুর্যোগ যে আসতে চলেছে তা টের পেয়েছিলেন ডাচ ভূবিজ্ঞানী ও আবহাওয়াবিদ ফ্র্যাঙ্ক হুগারবিটস। ভূমিকম্পের ৩ দিন আগে করা এক টুইটে তিনি জানিয়েছিলেন, খুব শিগগিরই তুরস্ক, সিরিয়া, জর্ডান এবং লেবাননের কোনো একটি অঞ্চলে ৭.৫ মাত্রার ভূমিকম্প হবে। টুইটে তিনি একটি ম্যাপও শেয়ার করেছিলেন। ফ্র্যাঙ্ক বলেছেন, সোলার ও লুনার জিওমেট্রি থেকে অঙ্ক কষে এবং মাটির স্তরের কম্পন পরীক্ষা করে তিনি ভূমিকম্পের আগাম আভাস পেয়েছিলেন। তুরস্ক সিরিয়ার ভূমিকম্পের পর বিশ্বের বিভিন্ন স্থানে ছোটখাটো ভূমিকম্প হচ্ছে। আজ ভারত ও আফগানিস্তানে ভূকম্পন অনুভূত হয়। এ নিয়ে আলাপ করে চলুন। আমাদের সাথে আছেন ভূতত্ত্ববিদ অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আখতার। ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট, আপনাকে স্বাগত জানাচ্ছি একাত্তরে। দেখছিলাম তুরস্ক সিরিয়ার পর এবার ভারত এবং আফগানিস্তানে ভূমিকম্প হলো। কি মনে হচ্ছে, এশিয়ার দক্ষিণের এই অংশে বড় ধরনের ভূমিকম্প হতে পারে কিনা? হ্যাঁ, এটা তো আসলে আমাদের যে এলাকায় আমরা বসবাস করি বা এই ভারতীয় সাবকন্টিনেন্ট উপমহাদেশ, সেটা আপনার এখানে ইউরেশিয়ান প্লেট এবং ইন্ডিয়া প্লেট এবং বার্মা প্লেটের ওইদিকে আপনার হচ্ছে পশ্চিম প্রান্তে আরাবিয়ান প্লেট, আফগানিস্তানের ওইদিকে, এটা সংযোগস্থলে অবস্থিত। তো প্লেট বাউন্ডারিতে আপনার সবসময় এটা ছোটখাটো ভূমিকম্প এটা হবেই, এবং একটা সময়ের দীর্ঘ সময়ের ব্যবধানে বড় মাত্রার ৬, ৭ বা ৮ মাত্রার ভূমিকম্প হয়ে থাকে, যেটা আফগানিস্তানে এর আগেও আপনার ৭.৫ বা তার অধিক মাত্রার ভূমিকম্প হয়েছে। আপনার তারপরে অরুণাচল প্রদেশে হয়েছে, নেপালে ২০১৫-তে ৭.৮ মাত্রার ভূমিকম্প হলো। তো এরকম আপনার এটা এখানে প্লেট বাউন্ডারিতে এটা হবেই, এবং আমাদের বাংলাদেশেও বা তার নিকটে আপনার ৪০০-৫০০ বছর ইতিহাসে বড় বড় ধরনের ভূমিকম্প হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরেও আপনার হচ্ছে ৭.৫ মাত্রার ভূমিকম্প হয়েছে। তো এগুলা আপনার প্লেট বাউন্ডারির নিকটে বা এসব জায়গায় হয়ে থাকে। আমরা খবরে যেটি জানছিলাম, একজন ডাচ বিজ্ঞানী তুরস্ক সিরিয়ার ভূমিকম্পের আগাম বার্তা দিয়েছিলেন এবং বলেছেন যে সোলার ও লুনার জিওমেট্রি থেকে অঙ্ক কষে এছাড়া মাটির স্তরের কম্পন পরীক্ষা করে তিনি ভূমিকম্পের আগাম আভাস পেয়েছেন। তার টুইটও আছে ঘটনার আগে। তার মানে কি ভূমিকম্পের আগাম বার্তা দেয়া সম্ভব? আমরা কি সেরকম দিকেই যাচ্ছি? ভূমিকম্পের পূর্বাভাস, আগাম বার্তা বা পূর্বাভাস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আপনার 3টা আপনার উপাদান, সেটা হচ্ছে আপনার তারিখ এবং সময়, তারপরে হচ্ছে লোকালিটি, এলাকা, কোন এলাকায় হবে এবং কত মাত্রার হবে।
এই তিনটা মিশ্রণে হচ্ছে আপনার ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া হয়। তা আপনার এই পূর্বাভাস বিষয়ে এ পর্যন্ত প্রচুর আপনার গবেষণা চলছে এবং এখন বর্তমানে যে অনেকটা ছেড়ে দেওয়া হয়েছে, যে না এখন পর্যন্ত যে গবেষণার যে ফলাফল তাতে মনে হচ্ছে যে না এখন পর্যন্ত সেই পূর্বাভাসটা দেওয়া সম্ভব নয়। তো আর একটা যে জিনিসটা আপনি আগে উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে বা অনেক জায়গাতেই দেখা যায় যে ভূমিকম্পের আগ দিয়ে বা ওই সময়ে পশু পাখির কিছু অ্যাবনর্মাল বিহেভিয়ার। তো এখানেও আমরা দেখেছি ভিডিওতে যে ওই সময় ভোরবেলায় আপনার পাখিগুলা উড়ছে, তার ডাকছে। তো এইটা আপনার হচ্ছে ভূমিকম্প যখন আপনার শুরু হয়, ইনিশিয়েট করে, তখন আপনার সেখান থেকে এক ধরনের মৃদু কম্পন যেটা টের পাওয়া যায় না, সেটা কিছু আপনার পশু পাখি সেটা আপনার তাদের সেন্সর বা তাদের ব্রেনে কিছু সেন্সর কাজ করে যেটা তারা অনুভব করে। সেই হিসাবে তাদের মধ্যে কিছু অপকৃষ্ট ব্যবহার তাদের মধ্যে পরিলক্ষিত বা ছোটাছুটি এটা দেখা যায়। এখন আপনার এখানে জাপান, চায়না, ইউএসএ এর গবেষকরা ভূমিকম্প নিয়ে তার পূর্বাভাস দেওয়ার ব্যাপারে যথেষ্ট আপনার হচ্ছে গবেষণা চালিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব হয়নি। তবে আপনার নিয়ার রিয়েল টাইম সেসমোলজি যেটা বেশ আগের থেকেই আপনার জাপানে আপনার এটা পরীক্ষিত এবং সেখানে এটা কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে, যে যেহেতু তাদের হচ্ছে সাইসমিক মনিটরিং স্টেশনের নেটওয়ার্ক আপনার ব্যাপক, তারা যেখানে ভূমিকম্প উৎপত্তি হলো সেই একই সময় আপনার টোকিওতে বা বড় বড় শহরগুলোতে ভূমিকম্পের ওয়েভ আসতে বেশ কিছু সেকেন্ড সময় লাগে এবং তারা সেই সময়টা তারা ওখানে সাইসমোমিটারে দেখতে পান যে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড সময় লাগবে এবং সেই 5 সেকেন্ড বা 10 সেকেন্ড সময়টাকেই তারা কাজে লাগিয়ে তারা সতর্ক এবং নিরাপদ তা বজায় রাখেন। সেই কারণে তাদের জানমালের ক্ষয়ক্ষতি কম হয়। জি, বরাবরই আলোচনায় আসছে কতটা ভূমিকম্পের ঝুঁকিতে আছে বাংলাদেশ। আপনি বলছিলেন এই বিষয়ে, সেই ঝুঁকিগুলো সম্পর্কে আপনি কিছুটা ধারণা দিয়েছেন। তবে বিশেষ করে রাজধানীর ভূ গঠনটি এই মুহূর্তে যেমন সেফটি নিয়ে বাস্তবসম্মত সমাধান কি আছে কিনা? আচ্ছা, একটা হচ্ছে যে আমরা তো বিল্ট এনভায়রনমেন্ট, ঢাকা সিটি যেভাবে অপরিকল্পিত অনিয়ন্ত্রিতভাবে গড়ে উঠেছে এবং গড়ে উঠছে, তাতে তো এটা রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। আমাদের এর মধ্যে বসবাস করতে হবে। ব্রিটিশ আমলের বিল্ডিং থেকে শুরু করে পাকিস্তান পিরিয়ড, বাংলাদেশ স্বাধীনতার পরে এবং এখন যেসব হচ্ছে মিশ্র আপনার আর্কিটেকচার, দেন আপনার তার ফাউন্ডেশন ভেরি উইক, এরকম অনেক বিল্ডিং রয়েছে এবং সেখানে আপনার এক জায়গায় দেখেছি যে 6 লক্ষ, আর এক জায়গায় দেখেছি 21 লক্ষ বিল্ডিং রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের উইক বিল্ডিংও রয়েছে, কিন্তু আমরা এইটা রাতারাতি যেহেতু পরিবর্তন করতে পারবো না, তাহলে আমাদের একমাত্র উপায় হচ্ছে যে আমাদের জনগণকে ভূমিকম্প বিষয়ে সচেতন করে তোলা। ভূমিকম্পের আগে আমাদের কি প্রস্তুতি দরকার, ভূমিকম্পের সময় আমরা 2-3 কদমের মধ্যে নিরাপদ জায়গায় কিভাবে আশ্রয় নিতে পারি। আমি একটা দুর্বল কাঠামোর মধ্যে হয়তো বসবাস করছি, কিন্তু সেখানে হয়তো একটু জায়গা পাওয়া যাবে, নিরাপদ জায়গা, টেবিলের নিচে বা কোনো আপনার চেয়ারের নিচে বা দেয়ালের কর্নারে যদি আমি আশ্রয় নিই। এবং এই ব্যাপারে ভূমিকম্পের মহড়ার কোনো বিকল্প নেই। ভূমিকম্পের মহড়ার মাধ্যমে আমরা ব্যাপক জনগণকে তার মানসিকভাবে আমরা সচেতন করতে পারি এবং মানসিক ভাবে প্রস্তুতি নিতে পারি। তা নিশ্চয়ই। তবে আশুকরণীয়। জি, তবে তুরস্ক সিরিয়ার ঘটনায় একটা বিষয় স্পষ্ট হয়েছে যে ভূমিকম্প পরবর্তী উদ্ধার তৎপরতার ঘাটতি থাকলে চলবে না। 7 মাত্রার ভূমিকম্প যদি আমাদের দেশে হয় তাহলে এখানে কি পরিস্থিতি হবে সে বিষয়েও নিশ্চয়ই প্রস্তুতি নেওয়ার প্রয়োজন রয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হবার জন্য। দর্শক, ভূতত্ত্ববিদ অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আখতার আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ।